হয়ে ওঠে শুভর। শুভ ভাবে এটা কি করে হয়? আমি যে নীলাকে ভালোবাসি, সেই নীলাকে শুধু আমার বউ হলেই মানাই। না না, এটা হতে পারে না। রাতে শুভ নীলাদের বাসায় আসে। এসে দেখে অনেক মেহমান বসে আছে। এর আগেও শুভ এসেছে এই বাড়িতে। শুভকে দেখেই নীলা একটা মুচকি হাসি দেয়। তবে শুভর ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে। শুভ অপলকভাবে তাকিয়ে আছে নীলার দিকে। আজ অনেক সুন্দর লাগছে নীলাকে। ছেলেটা নীলার হাত ধরে আংটি পরাতে যাবে, তখনই শুভ ছেলেটার কাছে গিয়ে কলারটা ধরে বলল, এই, তোর সাহস কি করে হয় আমার পরিটাকে আংটি পরাস? হ্যাঁ, আমি নীলাকে ভালোবাসি। নীলা শুধুই আমার। কয়েকজন এসে তাড়াতাড়ি শুভকে ছাড়িয়ে নিল। খুব জোরেই থাপ্পড়টা শুভর গালে বসিয়ে দেয় নীলা। অবাক হয়ে গালে হাত দিয়ে নীলার দিকে তাকায় শুভ। আমি তোকে এখানে ডেকেছিলাম কি বিয়ে ভাঙতে? আমি তোকে ভালোবাসি নীলা। আবার কষে থাপ্পড় বসিয়ে দেয় শুভর গালে। আমি তোকে শুধু বন্ধু ভাবতাম, আর তুই এই প্রতিদান দিলি? ভুলে যাস না শুভ, তুই একটা এতিম। নীলার মুখে এতিম শুনেই শুভর বুকটা ধক করে ওঠে। নীলাই প্রথম দিন শুভকে বলেছিল, খবরদার নিজেকে কখনো এতিম বলবি না। স্তব্ধ হয়ে যায় শুভ। তুই কি ভুলে গেছিস? তুই আমার টাকায় চলিস। তোর পড়ার টাকাটা আমি দেই, তোর মেস ভাড়া, তোর খাবার টাকা, এমনকি যে শার্টটা গায়ে দিয়ে আছিস সেটাও আমার দেওয়া। একটা এতিম ছেলে তুই, যার কোনো বাড়ি নেই, থাকার জায়গা নেই, একটা টাকা নেই। তোর মতো ছেলেকে এতদিন আমি সাহায্য করেছি কি শেষমেশ আমার পরিবারকে তুই ছোট করবি এই জন্যে? তোর টাকা লাগবে তো নে, দিচ্ছি, দাঁড়া। বলেই নীলা ঘর থেকে একটা বান্ডিল এনে শুভর পায়ের কাছে ফেলে দিল। নে টাকাটা রাখ, তবুও এখান থেকে চলে যা, চলে যা আমার সামনে থেকে। আর কোনোদিন যেন তোর ওই নির্লজ্জ মুখটা আমার না দেখতে হয়। শুভ টাকাটা তুলে নিল। তারপর টাকাটা নীলার হাতে তুলে দিয়ে বলল, আমাকে মাফ করিস রে, আমি বুঝিনি যে এমনটা হয়ে যাবে। ছেলেটার কাছেও এগিয়ে যায় শুভ। তারপর ছেলেটির পা জড়িয়ে ধরে বলে, ভাই, আমাকে মাফ করে দিয়েন। তারপর আবার নীলার কাছে এসে বলে, আসলে আমি তো ভুলেই গেছিলাম যে আমি এতিম। আমি ভুলেই গেছিলাম যে আমি তোর টাকাতে চলি। আমার যা আছে সবই তো তোর টাকাতেই কেনা। দেখ না, তুই আমাকে কত ভালো বন্ধু ভাবতি, আর আমি তোর বিশ্বাসকে এভাবে নষ্ট করে দিলাম। আসলেই আমি বেহায় রে। আর তোর টাকাটা দেওয়া লাগবে না। এমনিতেই যে টাকা দিয়েছিস সেটাই সারা জীবন তোর কামলা খাটলেও শোধ হবে না। নীলার বাবার হাতটা ধরে শুভ